What's up, people? What's up, people? It's me, Kim. What's up, people? It's me, Kim. From your favorite channel. Hey, shalom, chup. What's up, people? It's me, Kim. From your favorite channel, Masti7. Welcome to the vlog 2. আসলে ব্লগ 2 না, এটা গরিবের ব্লগ। গাইস, আমি রেডি। আমরা আসতেছে 7টার ট্রেন লাকসাম থেকে। সো লেটস গো। গাইস, এখন আমরা লাকসাম চলে আসছি। আর 10-15 মিনিট পরে ট্রেন। সো গাইস, ফাইনালি ট্রেনে উঠে গেছি। এখান থেকে ফার্স্টে ফেনীতে যাবো, থেকে আবার তো মিরসরাই। হ্যাঁ, মহিপালে দিয়ে যাচ্ছি। এটা ফেনী সিটি। গাইজ, মহিপাল আছি, এখান থেকে এখন মহামায়া লেকের দিকে যাবো। সো লেটস সি। হ্যাঁ, সো গাইস, ফাইনালি আমরা খোয়াইছড়ি পৌঁছে গেলাম। গাইজ, ড্রেস আপ চেঞ্জ করে এখন উপরে দিয়ে উঠতেছি। অনেক আধা ঘন্টার মতো আসতেছি, এখনো একটাও শেষ করতে পারি না, আল্লাহ জানে। আমরা প্রায় 30-40 মিনিট হাঁটার পরে ফার্স্ট জোনাটা পাইলাম। ওই দূরে দেখা যাচ্ছে আছে মানুষ মোটামুটি। তো সামনে থেকে দেখে। হ্যাঁ, ওয়াও, অ্যামেজিং, জোস। এর আগে আমি সীতাকুণ্ড গেছিলাম, ওইখানে সূত্রধারা ঝর্ণাটা এত মোটা না, এখানে প্রথম ঝর্ণাটা যত মোটা। গাইস, এটাই হলো প্রথম ঝর্ণাটা। আমার কাছে প্রথম হিসেবে অনেক ভালো লাগছে। এর উপরে তো আরো আছে অনেকগুলা। এরা গাইস, আমরা প্রথমটা শেষ করে এখন উপরের যেগুলো আছে এগুলোর কাছে যাচ্ছি। অনেক ভালো ছিল, দেখতে পাচ্ছেন শরীর পুরো ভিজে। তো চলো। হ্যাঁ, তো গাইস, আমরা এখন প্রথম ঝর্ণাটা শেষ করলাম। দ্বিতীয়টার জন্য উঠতেছি। এখন উঠতেছি, এখানে অনেক ভয়ঙ্কর রাস্তা। এখন উঠতেছি। গাইস, একটা না উঠতেই শরীরের অবস্থা খারাপ। উঠতে তো পারছি, নামবো কেমন এটাই চিন্তা। দেখো তোমরা, খুব খারাপ পাহাড়।
ওইটা দেখতেছে এরা গাইস, ওদিকে আরেকটা ঝর্ণা দেখা যাচ্ছে, ওইটা আর জোস। সো গাইস, আমরা একটা ঝর্ণা শেষ করে আটটা আসতেছি। খুব ভয়ঙ্কর অবস্থা, কেউ নাই, আমরা দুজনেই ক্লান্ত হয়ে গেছি গাইস, খুব টায়ার্ড, খুব ভয়ঙ্কর। কিছু খাইতে হবে। কিছু খাইতে হবে, কিছু দেখা যাচ্ছে সেখানে অনেক ভয়। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন উপরে দেখতেছেন উপরের জায়গাটা, উপরে যে উপরের দিকে ঝর্ণা আরো আছে, তো ওইগুলা চলো। হ্যাঁ, সময় কম আছে, সময় কম আছে, ওইদিকে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, এখন ওইটা যাবে আর কি। গাইস, দেখতেই পাচ্ছেন জায়গাটা কত ভয়ঙ্কর। নিচে নামতেছি বাট শেষ হইতেছে না। কাঁটা গাছ নাকি এটা? চল চল, তাড়াতাড়ি কর বেটা। গাইস, দেখতে পাচ্ছেন কতটা খাড়া। আস্তে দেখে না। গাইস, ওইদিকে আরেকটা ঝর্ণা দেখা যাচ্ছে, ঝর্ণা নাম্বার 2। সো লেটস সি। আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনতেছেন। আসিফ ভাই, সবুজ, অন্তু, নাহিদ, তোদেরকে মিস করতেছি। গাইস, এটাই হলো দ্বিতীয় ঝর্ণাটা। ওই রানা উঠতেছে, এনজয় করতেছে। এইটা প্রথমটার থেকে আরো সুন্দর। এটা আসলে 3টা ধাপ, আর আল্লাহর মহান সৃষ্টির নিদর্শন। আর আরেকটা কথা, এই ঝর্ণাটা কিন্তু অনেক পিছলা। তো রানা এনজয় করতেছে। আপন তুই উঠিস না, তুই পারবি না বেটা, তুই পারবি না, আমি কইতেছি। এই বেটা পড়ছস? আপন তুই ব্যথা পাইছস? গাইস, সে ব্যথা পাওয়ার পরেও আবার উঠতেছে, কি পাগলামি দেখেন। দুই নাম্বার এটা শেষ, 2 নাম্বার এটা ঘোরা শেষ। আর আরো অনেকগুলো বাকি আছে, এগুলা আর ঘুরলাম না, কারণ রানাও ইনজুর্ড হয়েছে। আমিও ওই দ্বিতীয় ধাপটা দেখতেছেন যে এই দ্বিতীয় ধাপে গিয়া আমি কুস্তা খাইয়া পড়া আমার এনে ছাকনার এদিকে ব্যথা পাইছি, বাসা যে এক্সরে করতে হবো মেবি। তো খোয়াছড়া ঝর্ণা এখানে শেষ করলাম। তো সামনে মহামায়া লেক আছে, চলো ওইদিকে যাই। হ্যাঁ গাইস, খোয়াছড়া ঝর্ণা ঘুরা শেষ, তো এখন আমরা মহামায়া লেকের দিকে যাব। রাকিব একবারে লাস্ট মুহূর্তে রাকিবের সাথে সাডেন দেখা হয়ে গেছে, তার উপরে দিয়ে আজকে অনেক ঝড় গেছে। থাক, সেগুলো আর বললাম না। সো গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, খোয়াছড়ি ডান। সো এখন মহামায়ার জন্য গাড়িতে উঠবো, তো সাথে থাকো।
গাইজ আমরা এখন মহামায়া ইকো পার্কে আছি। ফাইনালি গাইজ আমরা শেষ পর্যন্ত মহামায়া লেক চলে আসছি। অনেক সুন্দর একটা প্লেস, অনেক দেখার মতো একটা প্লেস। গাইজ এখানে যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে ওইদিকে একটা ঝর্ণা আছে, ওইদিকে যাওয়া যায় আর কি। তো আজকে আর আমরা যাইলাম না, কারণ আমাদের হাতে বেশি সময় নাই, কারণ আমাদেরকে আবার ট্রেন ধরতে হবে। তো এদিকে আশপাশটা ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, বাট ভিতরের জায়গাটা অনেক সুন্দর। আমি এর আগে একবার গেছিলাম। তো গাইজ জায়গাটা আসলে অনেক সুন্দর। ওই দিকে যে রোডটা গেছে ওই দিক দিয়ে একটা ঝর্ণা আছে, অনেক সুন্দর। আমরা আসলে একবার গেছি, এই জন্য আর ইচ্ছে নাই যাওয়ার। ফটোশুট চলতেছে। সো গাইস মহামায়ার ঘোরা শেষ। তো আমরা এখন বাড়িতে রিটার্ন করবো। সো গুড বাই গাইস, দ্যাটস ইট ফর টুডে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি। আর অনেক জায়গা ছিল যেখানে আমরা শর্ট নিতে পারি নাই, কারণ জায়গাটা অনেক রিস্কি ছিল। আপনারা ভিডিওতে তা দেখেছেন। তো আশা করি আপনার কাছে ভিডিওটি ভালো লাগবে, এবং আপনারা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং সামনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো গুড বাই।